উপদেষ্টাদের কাছে আমার কিছু অনুরোধ আছে থাকবে। ভিআইপি মুভমেন্টের কারণে পথে যেন যানজট না হয়, তারা যেন গণপরিবহনে চড়েন, সকাল সকাল নিজে গিয়ে সপ্তাহে একদিন বাজার যেন করেন, যেন দেখতে পারেন যে আসলে বাজারে জিনিসপত্রের দাম কিরকম, দেশের হাসপাতালে গিয়ে যেন চিকিৎসা নেন, তাদের সন্তান বা আত্মীয় পরিজন যেন দেশের সরকারি প্রতিষ্ঠানে করেন। তাহলেই না বুঝবেন আমরা নাগরিকরা এই দেশের নাগরিকরা কেমন করে থাকি, তাহলেই না সকল বৈষম্য বুঝবে। তারা যদি তাদের জীবন ধারণে বৈষম্য তৈরি করেন আমাদের সাথে তাদের, তাহলে কি করে এই বৈষম্য বুঝবে?